Audio Jungle. Audio Jungle. নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। সামনেই পুজো আছে, অনেকেরই রিচ খাওয়া হয়েছে, সকলেরই রিচ খাওয়া হয়েছে। শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য এইভাবে একটা হালকা পাতলা আমি তরকারি করছি। খুবই ভালো হয়, টেস্টি হয়। তার জন্য ঝিঙে লাগছে, আরও অনেক কিছু সবজি লাগছে, একে একে বলছি। আর চিংড়ি মাছ লাগছে। প্রথমে আমি একটা কড়াইতে অল্প একটু লবণ, একটুখানি জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছটা একটু হালকা সেদ্ধ করে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় এবং টেস্টি হয়, সময়ও অল্প লাগে এবং পেটের পক্ষে, শরীরের পক্ষে দুটোতেই খুব উপকারী। কিন্তু আমি চিংড়ি মাছটা একটু সেদ্ধ করে নিচ্ছি। যারা পুরনো বন্ধু আমার পাশে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। দেখুন চিংড়ি মাছটা আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে ফিরে আসছি। কড়াইটা আমি পরিষ্কার করে ফিরে এসেছি। এবার একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। হালকা করে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, রবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তাই হালকা একটু ভেজে আমি এটা তুলে ফেলবো। দেখুন আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একদম হালকা ভেজেছি। এবার আমি এটা তুলে ফেলছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। অল্প একটু তেল লাগবে, বেশি তেল লাগে না এই রেসিপিটায়। একদম সামান্য একটু তেল দিয়ে এবার আমি তেলটা একটু গরম হতে দেব, তারপরে বাকি কাজটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার 1 চামচ রাঁধুনি আর 2টো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। রাঁধুনিকে অনেকে চন্দনীও বলে। আমি একটুখানি হাতার সাহায্যে, হাতার পিছন দিয়ে একটু ঘষে নেবেন, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে রাঁধুনির। এবার আমি ঝিঙে, আলু আর শাকের ডাঁটা ইউজ করেছি। আপনারাও এই সবজিগুলো ইউজ করবেন। আর যদি আপনাদের আরও বেশি সবজি দিতে ইচ্ছা করে, রাঙা আলু দিতে পারেন এর মধ্যে। এবং অবশ্যই এখানে কিন্তু শাকের ডাঁটা এটা ইউজ করবেন, খুবই ভালো আসবে। এবার একে একে আমি লবণ, হলুদ, সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। বেশি টাইম লাগবে না, খুব ঝপাঝপ হয়ে যায় রান্নাটা। আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। গরম ভাতের সাথে এই একটা রেসিপিতেই কিন্তু 1 থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি ঢেকে দেব। সামান্য একটু চিনি দিলাম, পরবর্তী যদি লাগে তাহলে একটু দেব। ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন, কতটা পরিমাণে ঝাল খাবেন। এটা বাচ্চাদেরও খাওয়াতে কিন্তু পারেন। খুবই স্বাস্থ্যকর এই রেসিপিটা। ঝিঙে তো খুবই উপকার। আর পুজোতে অনেকেরই রিচ খাওয়া হয়েছে। শরীরটাকে একটুখানি মেনটেন করার জন্য বা শরীরটা একটুখানি ঠিকঠাক রাখার জন্য এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয়। এবার আমি এটা ঢেকে দেব। 10-15 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন কতটা মজে এসেছে, কতটা তরকারি অল্প একটু হয়ে এসেছে এবং জলটাও ছেড়ে দিয়েছে। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কতটা তরকারি একদম অল্প একটু হয়ে গেছে। এর গন্ধটাও খুব সুন্দর লাগবে কিন্তু। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে করে বলতে পারেন। আর আপনারা যদি এরকম রেসিপি খেয়ে থাকেন সেটাও কমেন্টে করে বলতে পারেন, কমেন্ট করে কিন্তু। এবার আমি জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দেবো, এখানে বেশি জল ইউজ করার দরকার নেই। বেশি হরহরে ঝোল এখানে ভাল লাগবে না, একটু গা মাখা মাখা ভাল লাগবে। আমি এবার নর্মাল জল দিয়ে দিয়েছি, কোনো গরম জল ইউজ করিনি, নর্মাল জল দিয়ে দিয়েছি। এটা এবার ভালো করে ফুটতে দিতে হবে। দেখুন বেশি কিছু লাগেনি কিন্তু, খুব অল্প টাইমে এই রান্নাটা হয়ে গেছে কিন্তু। দেখুন ফুটে উঠেছে।
আমি দুটো লঙ্কা দিয়েছি, আপনাদের ঝাল যদি পছন্দ হয় আর দুটো লঙ্কা দিতে পারেন। পরিমাণটা আপনারা বুঝে দেবেন। চেক করে দেখলাম একটু মিষ্টি লাগবে, যার জন্য একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার একটুখানি নাড়িয়ে আমি এটা পরিবেশন করে দেবো গরম ভাতের সাথে, খুবই ভালো লাগবে। অবশ্যই রেসিপিটা ফুল দেখার জন্য ধন্যবাদ। স্কিপ করে ভিডিওটা একদমই দেখবেন না। ঝোলটা দেখুন আমি বেশি রাখিনি। এইভাবে আমার পাশে থাকবেন। আমার হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Audio Jungle.